পটল কুমার গানওয়ালা। দিদি তুমি রাগ করলে? পাগল নাকি? আমি কেন রাগ করবো বল? দোষটা তো আমারই। আমি তো ভুলে গেছিলাম যে পটলের বাবা মা হওয়ার জন্যই তোরা বিয়ে করেছিলি, অথচ তোরা সেই কথা বলিসনি। ভালো থাকিস তোরা। ওই তুই এখনো ট্যাপ ট্যাপ করে আমাদেরকে তাকিয়ে কি দেখছিস? চল শুতে চল। এবার আর কোনো ভয় নেই তো তোর? তুই শো দেখি, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। একটা গল্প বলো না গো সীমা, গল্প শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়ব। শোনাবো। সূর্যগড় বলে একটা সুন্দর দেশ ছিল, আর সেই দেশের রাজকুমারী, তার রূপের তো কোনো তুলনাই হয় না। তোমার মতো? গল্পটা শুনবি? রাজকুমারীর রূপের খ্যাতি চতুর্দিকে। পাশের দেশে রাজকুমারের সঙ্গে তার বিয়ে ঠিক হলো। রাজকুমারও ছিল সুদর্শন, আর রাজকুমারকে দেখে বিয়ে করতে চাইতো এক রাক্ষসী। ওই রাক্ষসীটা যখন শুনলো যে এই রাজকুমারের সঙ্গে রাজকুমারীর বিয়ে ঠিক হয়েছে, ওর গেল মাথা খারাপ হয়ে। একদিন রাজকুমারীকে চুরি করলো রাজপ্রাসাদ থেকে। চুরি করে এনে নিজের কাছে আটকে রাখলো। কিন্তু রাজকুমার সে ঠিক খোঁজ পেয়ে গেল। অবশেষে রাজকুমার পক্ষীরাজে করে এসে রাজকুমারীকে রাক্ষসীর হাত থেকে উদ্ধার করে নিয়ে চলে গেল। রাজকুমারী বেঁচে গেল। রাজকুমারী বেঁচে গেল? রাক্ষসী কিচ্ছু করলো না? কি আর করবে? রাজকুমার যে অনেকটা দূরে নিয়ে গেল রাজকুমারীকে। রাক্ষসী ধরবে কি করে? দূরে চলে গেলে বুঝি আর ধরা যায় না? ধরা যায় না? যদি জানতেই না পারে কোথায় গেছে, কত দূরে গেছে, তাহলে ধরবে কি করে? আমিও যদি এমন করে সীমাকে রানীমার কাছ থেকে দূরে পাঠিয়ে দিই, আর রানীমা যদি জানতেই না পারে যে দূরে কোথায় গেছে সীমা, তাহলে তো সীমাকে কিচ্ছু করতে পারবে না রানীমা। রাজকুমারীর মতো সীমাও বেঁচে যাবে। তাই করবো আমি। সীমাকে দূরে পাঠিয়ে দেবো, অনেক দূরে পাঠিয়ে দেবো। এই দেখ, গল্প শোনালাম, তারপরে তুই কিরকম জেগে চেয়ে আছিস? চোখ বন্ধ কর। ঘুম আসছে না গো। পটল, যেমনি করে গল্প শোনালে তেমনি করে একটা গান শোনা। ওরে দুষ্টু মেয়ে, এতক্ষণ গল্প শোনানোর জন্য বায়না করলি, এবার যে গল্পটা শোনানো শেষ হয়ে গেল অমনি গান শোনানোর কথা বলছিস? চুপচাপ ঘুমো এক্ষুনি। সত্যি বলছি গো, গান শুনতে শুনতেই ঘুমিয়ে পড়বো। সত্যি? হ্যাঁ গো, সত্যি। জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মনো মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে পুলকের আলপনা। সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে পুলকের আলপনা। ও সেই মধুর মাধবী রাতি, বধুয়া তোমারি সাথী। ও সেই মধুর মাধবী রাতি, বধুয়া তোমারি সাথী। করেছিলাম যে যামিনী যাপনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার মনো মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। পটলকে ভালো রেখো ঠাকুর, ভালো রেখো।
জেঠু একটু দাঁড়াও না গো। কেন রে, কি হয়েছে? সইমা আর বাবাকে বললে যদি ওরা না শুনে, তাই তোমাদের আগে বলছি। আমার একখানা কথা রাখবে গো। কি কথা বল। সইমা আর বাবাকে একটু বাইরে পাঠানো যায় না? পটল কুমার গানওয়ালা। চলো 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 পাল্টা